স্বচ্ছ ভারত এই আমাদের অঙ্গীকার আমার ভারত স্বচ্ছ ভারত এই আমাদের অঙ্গীকার এসো আমরা সবাই মিলে স্বচ্ছ ভারত গড়ি আজ এসো আমরা সবাই মিলে স্বচ্ছ ভারত গড়ি আজ স্বচ্ছ থাকলে ভারতবর্ষ রোগ জীবাণু হবে ধ্বংস স্বচ্ছ থাকলে ভারতবর্ষ রোগ জীবাণু হবে ধ্বংস মাঠে ঘাটে পায়খানা আর করব না মাঠে ঘাটে পায়খানা আর করব না রোগ জীবাণু ঘরে ডেকে আনব না মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর বড় আনা ঘরে দেখো না
মিশন নির্মল বাংলার যে অভিযান গোটা বাংলা জুড়ে
শুধু তাই নয় আমাদের যে স্বচ্ছ ভারত অভিযান গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে এই ভারতবর্ষকে স্বচ্ছ এবং পরিষ্কার রাখার জন্য যা আমাদের গোটা বিশ্বের মধ্যে একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে দাঁড়াবে আমাদের ভারতবর্ষ তার সঙ্গে সঙ্গে আমাদের আমাদের যে বাংলা এই বাংলার ঐতিহ্যকে আমরা বজায় রাখবো আমাদের মধ্য দিয়ে আমরা গ্রাম বাংলার মানুষ হলে কী হবে আমাদেরকে সবাইকে বুঝতে হবে যে এই যে আমরা মাঠেঘাটে পায়খানা করলে আমাদের যে ক্ষতিকর দিক বিভিন্ন আমাদের রোগ জীবাণু আমাদেরকে দিন দিন রাখিয়ে দেবে ঠিক আছে আমরা দিন দিন মৃত্যুর কোলে ঢলে পড়বো আমাদের মাঠেঘাটে পায়খানা করলে তার ফলে আমাদের কলেরা হবে আন্ত্রিক হবে আমাশা হবে পেটের যে রোগ সেই রোগগুলো দিন দিন আমাদেরকে সবাইকে আগে তবুকে এক্ষণে ব্যবস্থা নিয়ে যাবে হ্যাঁ মেম্বারের কাছে যাইছি আপনারা মেম্বার অঞ্চলে যাওয়া লাগবে ধরুন অঞ্চলে যান অঞ্চলে যোগাযোগ করুন না হলে ভিডিও অফিসে যোগাযোগ করুন ভিডিও আছে তারও বিভিন্ন ভারপ্রাপ্ত অফিসাররা আছে তাদের সঙ্গে কথা বলে আপনারা এই ব্যবস্থাটা করেন এবং প্রত্যেক বাড়ি বাড়ি পায়খানা দেন এবং খুবই কম টাকায় সেই পায়খানাটা দেওয়া হচ্ছে তাহলে ফের কোথায় আসুন আজ থাকি এলাই এখন যাওয়া হবে অঞ্চল অফিস যদি না হয় তাহলে বিডিও অফিস যাওয়া হবে হ্যাঁ তাই আজ থেকে আমরা সবাই মিলে এখানে অঙ্গীকার আবদ্ধ হব যে আমরা কেউ আর কোনদিন মাঠে পায়খানা করব না না ঠিক আছে তাই আমি কি বলছি আমার সঙ্গে সঙ্গে আমি বলবো তারপরে আপনারা সেটা বলবেন ঠিক আছে আজ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি আমরা আজ থেকে আর মাঠে ঘাটে পায়খানা করব না কাউকে করতেও দেবো না আমাদের ভারত স্বচ্ছ ভারত আমার বাংলা স্বচ্ছ বাংলা এই আমাদের অঙ্গীকার মাঠে ঘাটে পায়খানা করব না রোগ জীবাণু ঘরে ডেকে আনবো না মাঠে ঘাটে পায়খানা করব না রোগ জীবাণু ঘরে ডেকে আনবো না